আসসালামু আলাইকুম সবাই। আজকে 31শে ডিসেম্বর 2022 শেষ হতে যাচ্ছে। আচ্ছা, সবার বন্ধ, তো আমরা ঠিক করলাম একটু ঘুরে আসি, লেক টাহো যাব। তো আমি সাথে যাচ্ছে আমার বন্ধু সাজ্জাদ। তো এখন হচ্ছে অনেক বৃষ্টি পড়ছে, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, প্রচুর বৃষ্টি। লেক টাহোর আমরা একটু আগে দেখলাম যে লেক টাহোর রাস্তাও বন্ধ করে দিয়েছে, কারণ অনেক বরফের কারণে এবং ফ্লাড হচ্ছে, রাস্তা বন্ধ। তো তারপর আমরা ঠিক করলাম যে আমরা রওনা দিই, যদি যতটুকু যেতে পারি ততটুকুই হবে। তো আমরা শুরু করলাম। সাথে আছে সাজ্জাদ। হ্যালো বলো। হ্যালো। তো তোমার এই বৃষ্টির এবং স্নোর মধ্যে লেক টাওয়ার যাওয়ার কেমন লাগছে? অ্যাডভেঞ্চার, ইন্টারেস্টিং। স্নোতে ড্রাইভ করা হয় নাই, তো যদি আমরা রাস্তা খুলে যায় যাইতে যেতে, তো স্নোতে ড্রাইভ করা হবে। টুপিটা ঠিক করি। ওকে, ঠিক আছে, আমরা রওনা দিই। ওকে, আমরা রওনা দিয়ে দিলাম। ওয়েদারের অবস্থা খুবই খারাপ, সাজ্জাদের গাড়ি চালাতে অনেক কষ্ট হচ্ছে, মানে অনেক বৃষ্টি, কোনো ভিজিবিলিটি নাই, কুয়াশা একদম, ফগে একদম ঢুকে গেছে রাস্তা। জানি না লেকটা পর্যন্ত যেতে পারবো কি না। এখান থেকে সাজ্জাদের বাসা থেকে লাগে 3 ঘন্টার মতো, কিন্তু এখন স্লো 3.5 ঘন্টার মতো দেখাচ্ছে। এর মাঝে কয়েকটা রাস্তা আবার বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে স্নো এবং ফ্লাডিং এর কারণে। আবার একটা হোটেল বুকিং দেওয়া আছে রেনোতে, সেই রাস্তা পর্যন্ত আমরা যেতে পারবো কিনা এখনো জানি না, দেখা যাক। স্যাক্রামেন্টো থেকে লেক টাহো যাওয়ার জন্য সাউথ বাউন্ড যে রাস্তাটি I-50 সেটি অলরেডি বন্ধ ছিল, আর নর্থের যে রাস্তাটি ছিল I-80 ইস্ট সেটি খোলা ছিল, কিন্তু কন্ডিশন হচ্ছে সেখানে চেন পরাতে হবে। আমাদের কাছে 2টি চেন ছিল সাজ্জাদের গাড়ির জন্য, যদিও আমরা আনফর্চুনেটলি সেটা ব্যবহার করতে পারিনি, সেটা আমরা ভিডিওর পরবর্তী অংশে দেখাতে পারবো। আমরা এখন একটা স্টপ ওভার নিলাম স্যাক্রামেন্টোতে। এখন বাজে 11:30 মতন। আমরা 1 ঘন্টা গাড়ি চালালাম, তারপর একটু কফি ব্রেক নেওয়ার ইচ্ছা হলো, কফি খাবো। এখনও বৃষ্টি চলতেছে, আমরা কফি খাবো। দোকানটা দেখে, টুপেলো কফি হাউস অ্যান্ড রোস্টিং কোম্পানি। এটা হচ্ছে স্যাক্রামেন্টোর একটা লোকাল কোম্পানি কফির। কফি খেয়ে দেখি কেমন লাগে, তারপর আমরা আসলে ডিসিশন নিব যে আমরা লেক টাহোটা কোন দিকে যাব, কারণ অনেকগুলো রাস্তা আছে, নর্থ দিয়ে যাওয়া যায়, সাউথ দিয়ে যাওয়া যায়, কয়েকটা রাস্তা বন্ধ, ওটা এখন দেখতে হবে। এই পাশে নেন। আমরা অর্ডার করলাম 2টা ক্যাপুচিনো আর সাজ্জাদের একটা মেপেল ডোনাট খাওয়ার ইচ্ছে হলো। মেপেল ডোনাট একটু দেখাই, লুকস ফ্যান্সি। সাজ্জাদ খেয়ে একটু রিভিউ দাও, কেমন হচ্ছে তোমার মেপেল ডোনাট? মেপেল সিরাপের মতো অনেক মিষ্টি। অনেক মিষ্টি। আমি একটু খেয়ে দেখি কেমন হয়। কে জানি বলতেছিল মিষ্টি খেলে তাড়াতাড়ি ঘুম আসে। কল্লোল। ভালো আছে, টেস্ট ভালো, একটু মিষ্টি বেশি, অন্য ডোনাটের থেকে অনেক ভালো আর কি।
এটা ভালো, বাট টেস্ট ভালো। মেপেল সিরাপের একটা স্মেল আছে। আমাদের ক্যাপুচিনো চলে আসতো। আমাদের চা খাওয়া শেষ, আমরা আবার রওনা দিলাম। আমরা কফি খেয়ে রওনা দেওয়ার পর অ্যাটলিস্ট 30-40 মিনিট পার হয়ে গেছে। তখন টাইম ছিল 2 hours 5 minutes। এটা এখন কমে তো নাই, উল্টা 2 hours 6 minutes হয়ে গেছে। মানে টাইম কমে নাই, উল্টা আরো বাড়লো। পরে আমি ম্যাপে গিয়ে দেখলাম যে আসলে একটা রাস্তা বন্ধ, যে রাস্তাটা খোলা আছে সবাই ওই রাস্তা দিয়ে রিরাউট করতেছে। তো প্রত্যেকটা জায়গায় কনজেশন। আমরা আসলে যেতে পারি কিনা জানি না, পারলেও কয়টা সময় গিয়ে পারবো সেটাই চিন্তা করতেছি। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার, অশ্রু ভরা দুটি চোখ, তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই। স্নো পড়া শুরু হয়ে গেছে, দুই পাশে স্নো জমে আছে। I-80 এই রাউটে এসে আমরা অনেক ট্রাফিক জ্যাম পেলাম। এর কারণ হচ্ছে অন্য রাস্তাটি বন্ধ থাকার কারণে সবাই এই রাস্তাটি দিয়ে রেনো অথবা লেক টাহো নর্থের দিকে যাচ্ছিল। আরেকটা কারণ হচ্ছে রাস্তায় কিছু অ্যাক্সিডেন্টও হয়েছিল। সব মিলিয়ে একদম গাড়ি সব থেমেছিল। এর মাঝে অনেক স্নো শুরু হয়ে গেল, তো সেটাই আমরা দেখতে দেখতে আস্তে আস্তে এগোচ্ছিলাম। অনেক স্নো পড়ছে, অনেক স্নো পড়ছে। I-80 এই রাস্তায় চলতে চলতে একটু পর সাজ্জাদ এক্সিট নিল গ্যাস নেওয়ার জন্য, কিন্তু এক্সিট নেওয়ার পর সেই লোকাল রাস্তাটির অবস্থা ছিল খুবই খারাপ। যেহেতু সেটি একটি লোকাল রাস্তা, সেখানে স্নো পরিষ্কার করার গাড়ি একদমই আসেনি। অনেক অনেক স্নো জমেছিল এবং যথারীতি সাজ্জাদের গাড়ি স্নোতে আটকে গেল। তারপর আমরা সেই চেইন গাড়ির পিছনের দুটি টায়ারে লাগানোর চেষ্টা করলাম, কিন্তু চেনগুলো এতই কমপ্লিকেটেড ছিল সেগুলো আমরা কিছুতেই লাগাতে পারছিলাম না। তো সেগুলো নিয়ে আমরা যথেষ্ট স্ট্রাগল করলাম। ও না না না, এই যে ফাঁকাটা দিয়ে ওই পাশ দিয়ে ঢুকাইতে হবে। এমনে তাই তো দেখছিলাম, নিচে যাবো কেমনে? এই পাটটা এখানে রাখতে হবে, তারপর পিছন দিয়ে অ্যাড করতে হবে। আমাদের গাড়ি বন্ধ হয়ে গেছে স্নোর কারণে, রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা এখন গাড়ি চেইন লাগাইতে যাচ্ছি কিন্তু হচ্ছে না, এখানে সব গাড়ি বন্ধ হয়ে আছে। দেখি সাজ্জাদকে হেল্প করি। আমরা অনেকক্ষণ চেষ্টা করার পর যখন টায়ারে চেন লাগাতে পারলাম না, তারপর বাধ্য হয়ে মনে হলো আমাদের রোড সাইড ইমার্জেন্সিতে কল করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু সাজ্জাদ যখনই চেষ্টা করছিল রোড সাইড ইমার্জেন্সি, ওদের কেউ রেসপন্স করছিল না, কারণ আমাদের এই জায়গাটি অনেক রিমোট এবং এটা হলিডে সিজন। সো অ্যাভেলেবেল পিক করার জন্য কাউকে আমরা পাচ্ছিলাম না। তো আমরা অনবরত গাড়িতে বসে ট্রাই করছিলাম। অনেকক্ষণ চেষ্টা করার পরও রোড সাইড অ্যাসিস্ট্যান্ট থেকে বিন্দুর মাত্র সহযোগিতা পেলাম না আমরা। তারা শুধু ওয়েট করতে বলছে। এদিকে বিকাল ঘনিয়ে সন্ধ্যা হতে চলছে,
আশেপাশে সব গাড়ি চলে গিয়েছে, আমরা শুধু বসে আছি একটি গাড়ি। আমরা বুঝতে পারছি না আমরা কি করব, সারা রাতটা এখানেই কাটাতে হবে কি না, না আমরা 911-এ কল করব। আমরা দুজন মিলে চিন্তা করছিলাম। এদিকে স্নো অনেক বেড়ে যাচ্ছিল, তো আমরা গাড়িতে বসে অপেক্ষা করছিলাম এবং গাড়িতে গ্যাসও ছিল না। অনেকক্ষণ ওয়েট করতে করতে আমরা যখন প্রায় হাল ছেড়ে দিচ্ছিলাম, কিছুক্ষণ পর আমরা দেখলাম একটা ট্রাক পাশ দিয়ে চলে গেল। দুজন যাত্রী ছিল। একটু পর সেই ট্রাকটা ব্যাক করে আবার আমাদের পিছনে আসলো। সেটা একটু 4 হুইলার ড্রাইভ ছিল, তারা খুব ইজিলি স্নোর মধ্যে চলাফেরা করতে পারছিল। তো তারা জিজ্ঞেস করলো কী হয়েছে, তাই আমরা তাদেরকে এক্সপ্লেন করলাম আমাদের গাড়ি স্নোতে স্টাক হয়ে গিয়েছে, আমাদের কাছে চেইন আছে টায়ারের, কিন্তু আমরা লাগাতে পারছি না। তো সে বললো সে আমাদের হেল্প করবে। সে নেমে সাথে সাথে চেষ্টা করলো। সে প্রথমে একটা হাফ টার্ন করে আরেক পাশে চলে আসলো বাকিটার চেইন লাগানোর জন্য, কিন্তু আনফর্চুনেটলি টায়ারের এই চেইনটা এত কমপ্লিকেটেড যে সেও পারলো না। তো সে অনেকক্ষণ চেষ্টা করে দেখলো যে হলো না। Where are you guys heading to? Tahoe? Yeah. Is the road closed or no? 50's closed. Oh, it was closed. I don't know if it's still closed. 50 is closed. This one is 80, right? Yep. This was closed too. So we were Yeah. in the snow for a little bit. We are like stuck for like half an hour or an hour. So we took the exit for gas and then we got stuck. গাড়ি টায়ারে চেইন লাগানোর চেষ্টা করার পরও না হওয়ার পর উনি আসলে একটা অল্টারনেটিভ প্ল্যান করলেন। সেটা হচ্ছে গাড়ির টায়ারের চারপাশ থেকে স্নোগুলো শাবল দিয়ে ক্লিন করবেন। ক্লিন করার পর উনি খুব ফোর্সে গাড়িটা অল দ্য ওয়ে টু দ্য এক্সিটের কাছে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পর আসলে স্নোটা একটু কম থাকবে এবং ওখানে গেলে আরও অনেক গাড়ি লাইক ল এনফোর্সমেন্টের গাড়ি থাকতে পারে, টো এজেন্সির গাড়ি থাকতে পারে, সেখান থেকে আমরা একটা হেল্প পেতে পারি। সো উনি তখন সাথে সাথে শাবল দিয়ে সব বরফ ক্লিন করা শুরু করলো। Where are you trying to get to? Huh? Where are you trying to go? We are headed for like Lake Tahoe. Oh, good luck with that, man. Yeah, now what we are thinking to Now what? now we are thinking to talk. He's coming back or no? Yeah, he's gonna walk back probably. So he'll keep you guys out of the snow. You're probably gonna have to walk up to the car. Yeah. Sorry about that. Oh, okay. Okay. All right. Because he's not gonna be able to drive back down here Okay. because they'll get you guys stuck again. Okay. So he's getting you out of the snow where because they're not gonna plow this. Okay. They'll Okay. plow that up there. Okay. Okay. Thank you. All Thank right. you. You're welcome. চেইন লাগানোর কিন্তু না পারার পর উনি আমাদেরকে রিকমেন্ড করলো আমরা যাতে স্যাক্রামেন্টো ওয়েস্ট সাইড বরাবর চলে যাই। এই জায়গাটাতে একটু স্ট্রিট লাইট ছিল, তাই আমরা এখানে অপেক্ষা করতেছিলাম, কিন্তু আমাদের কনফিডেন্স ছিল না কারণ স্নোতে গাড়ি স্টাক হয়ে যাচ্ছিল এবং স্কিড করছিল। তারপরে একটু পর একটা টো গাড়ি এসে আমাদেরকে পিছনে যেতে বলে, কারণ এটা রাস্তার মুখে, আমরা গাড়ি রাখতে পারবো না। তারপর আমরা একটু পিছিয়ে গিয়ে ওয়েট করি। একটু পর আরেকটা গাড়ি আসে ক্লিনিং এর, সে আমাদেরকে বললো আমরা অ্যাকচুয়ালি যেতে পারবো, আমাদের চেঞ্জ ছাড়াই আমরা ওয়েস্ট বাউন্ড রাস্তাটাতে যেতে পারবো যেহেতু সেটা ঢালু। তারপরে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম সেই চেঞ্জ ছাড়াই। একটু পরে আমরা আসলে মেইন রোডে উঠে পড়তে পারলাম। এটা কি কানেক্টেড হয় নাই? কানেক্ট হয় নাই। Okay, thanks. Thank you very much. Good luck, guys. Thank you for your time. কানেক্ট হয়নি কেন? ওই যে নিচে যে ও পাইছে ফাইনালি আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো। আমরা একটু পর রওনা দিয়ে ওয়েস্ট 80 বাউন্ড রাস্তায় উঠে পড়লাম। সেখানে আমরা একটি গাড়িকে ফলো করে খুব আস্তে আস্তে চলতে শুরু করলাম যাতে আর কোনো রকম স্নোর সমস্যার মধ্যে না পড়ি। এবং আমরা তারপরেও স্নো স্টর্ম থামেনি, অনেক অনেক স্নো পড়তেছিল
এবং তারই মাঝে আমরা খুব আস্তে আস্তে সতর্কতার সাথে স্যাক্রামেন্টোর দিকে রওনা দিই। আমরা স্নো স্টর্ম আস্তে আস্তে পার করে চলে যাচ্ছি স্যাক্রামেন্টোর দিকে। লেকটা হোক আজকে আর মনে হয় না যাওয়া হবে। লেকটাও আমার খুব প্রিয় একটা জায়গা। লেকটা সামারও যেমন সুন্দর, উইন্টারেও অনেক উইন্টার অ্যাক্টিভিটি থাকে। লেকটার ব্যাপারে হচ্ছে, লেকটা হচ্ছে ক্যালিফোর্নিয়া নেভাডা দুইটা স্টেটের মাঝখানে একটা লেক। এর মধ্যে লেকটা বেসিক্যালি আলপাইন রিজিয়নের সেকেন্ড লার্জেস্ট লেক। আলপাইন হচ্ছে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচু যে লেকগুলা, সেগুলো হচ্ছে আলপাইন লেক বলে। এই কারণে এদের পানিগুলো খুব ক্লিয়ার হয় এবং এটা অনেক গভীর, লাইক অ্যারাউন্ড 1600 ফুট গভীর লেকটার পানি। তো উইন্টার অ্যাক্টিভিটি ছিল স্নো মোবিলিং, স্কি, স্নোবোর্ডিং করার ইচ্ছে ছিল, আজকে হলো না। সামারে থাকে জেট স্কি থাকে, কায়াকিং থাকে, আরও অনেক প্যারাসেলিং থাকে, আরও অনেক অ্যাক্টিভিটি থাকে। দেখি নেক্সট টাইম আসলে সেগুলো করা যাবে। কি বলে সাজ্জাদ, নেক্সট টাইম? অবশ্যই। হাইওয়ে 50 এবং হাইওয়ে 80 পরে তো গাড়িতে অনেকক্ষণ আটকা ছিলাম, পুরো রাস্তা ক্লোজ করে দিল, যাওয়ার আর কোনো উপায় নেই। এখন স্যাক্রামেন্টো চলে আসলাম, এখানে একটা ডিনার করবো, টোকিও এক্সপ্রেস এই রেস্টুরেন্টে। আমরা এখন খেতে আসলাম টোকিও এক্সপ্রেসে। এটা হচ্ছে স্যাক্রামেন্টোতে। সব দোকান বন্ধ। অনেকক্ষণ খুঁজে অনেকগুলা দোকানে গেলাম, গিয়ে দেখি বন্ধ। অনেকগুলা দোকানে ফোন দিলাম, সেগুলো বন্ধ, কারণ আজকে হচ্ছে নিউ ইয়ার্স ইভ উপলক্ষে সবাই তাড়াতাড়ি বন্ধ করে চলে গিয়েছে। তো এই একটা দোকানই মোটামুটি খোলা ছিল। আমরা অর্ডার করলাম একটা তেরিয়াকি কম্বো, সেটার মধ্যে দিবে থাই চিকেন, বিফ তেরিয়াকি, একটা ড্রাগন রোল, একটা ফ্রাইড রাইস। খেয়ে দেখি কেমন হয়। চলে আসলো আমাদের প্রথম আইটেম, ড্রাগন রোল। ড্রাগনের মতো লাগতেছে, লুকস লাইক সাম ক্যাটারপিলার। যাই হোক, হ্যাঁ সাজ্জাদ খেয়ে দেখো কেমন। স্টিকি বানায়। Not bad. Okay, let me try. এটা হচ্ছে ফ্রাইড রাইস আইটেমটা। চিকেন ফ্রাইড রাইস ছিল। হ্যাঁ, এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। মনে হচ্ছে আমি বানাইছি। সাজ্জাদের ফ্রাইড রাইসটা এরকম হয় দেখতে, লুকস গুড। থ্যাংক ইউ। এইটা হচ্ছে কম্বো প্লেট। এখানে আছে, এটা খুব সম্ভবত থাই চিকেন, এটা হচ্ছে বিফ, সাথে রাইস, সালাদ। খেয়ে দেখি কেমন হয়। রোলটা ট্রাই করি। ভালো, টেস্ট ভালো। ক্র্যাবটা বোঝা যাচ্ছে, শ্রিম্প টেম্পোটা ভালো, ওভার গুড। ফ্রাইড রাইসটা খেয়ে দেখি। ভালো, জাপানি স্টাইলের, বাট ফ্রাইড রাইস খেলে একটা থাই এক্সপেকটেশন থাকে আর কি। কম্বো সালাদটা ড্রেসিংটা খুব মজা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, রাত অনেক হয়ে গেছে, এখন সব বন্ধ। বৃষ্টি এখনো কমেনি, আপনাদেরকে দেখাই, এখনো বৃষ্টি পড়তেছে, সেই সকাল থেকে বৃষ্টি। যাই হোক, আমাদের নিউ ইয়ার ইভ প্রোগ্রামটা রাস্তার মধ্যে স্নোস্টর্মে আটকা পড়ে শেষ হয়ে গেল। যাই হোক, লেকটা হতে আগেও অনেকবার যাওয়া হয়েছে, নেক্সট টাইম গেলে হয়তো আবার আরেকবার ভিডিও করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। থ্যাংক ইউ।